killed his parrot. দোকানের ভিতরে পাখিটা এসে ট্রাই করতেছে ওর ভিতর থেকে খাবার মানে খাবারটা খাওয়ার জন্য। তুমি পাখির মতো এবার ঘুরতে চাও? এটা হচ্ছে গিয়ে কি পাখি? কবুতর মেবি। কি পাখি আসলেই তো শালিক পাখি। শালিক পাখি, হ্যাঁ শালিক। হ্যাঁ এটা শালিক পাখি। হ্যাঁ এটা শালিক পাখি। হ্যাঁ নাইস।